সপ্তাহের শেষে যখন রোদ ঝলমলে দিন থাকে, ব্রাজিলের রিও ডি জেনিরোর প্রধান সমুদ্র সৈকত পর্যটকদের কোলাহলে মুখর হয়ে ওঠে। তবে সৈকতের একটি বিশেষ জায়গায়, যেখানে পর্যটকরা খেলাধুলায় মেতে থাকেন, প্রায় ভিড় জমে। সেখানে অনেকেই মোবাইল ফোনে এক খেলোয়াড়ের দক্ষতার ভিডিও ধারণ করতে ব্যস্ত থাকেন, কারণ তারা আগে কখনো এমন কিছু দেখেননি বা কল্পনাও করেননি। সেই জায়গায় যে খেলা হয় তা হলো ফুটবলি। আর যে খেলোয়াড়কে ঘিরে সবার এত আগ্রহ, সেটি হলো 3 বছরের বর্ডার কোলি জাতের একটি কুকুর, যার নাম ফ্লোকি। রাস্তার পথচারীরাও বিস্ময়ে ফ্লোকির খেলা উপভোগ করেন, কারণ এত সহজভাবে সে খেলে যে এমনকি মানুষও ওই খেলার এতটা নিয়ন্ত্রণ ধরে রাখতে হিমশিম খায়। ফুটবলের নিয়ম অনুযায়ী 2 দলের মাঝে থাকা জাল কিছুটা নিচু থাকে এবং খেলোয়াড়দের হাত বা বাহু দিয়ে বল স্পর্শ করা নিষিদ্ধ। ফ্লোকি বালুর উপর লাফিয়ে মুখ দিয়ে বল চালনা করে। ব্রাজিলে ইন্টারনেটে সে এখন রীতিমতো তারকা হয়ে উঠেছে। ইনস্টাগ্রাম ও টিকটকে তার কয়েক লক্ষ অনুসারী রয়েছে। ফ্লোকির মালিক গুস্তাভো রদ্রিগুয়েজ একজন ফুটবলি প্রশিক্ষক। রদ্রিগুয়েজের প্রথমে ফ্লোকিকে কেনার কোনো পরিকল্পনা ছিল না, বরং তিনি একটি আমেরিকান বুলি কুকুর কিনতে চেয়েছিলেন। কিন্তু ঘটনাচক্রে ফ্লোকি তার জীবনে আসে, আর সে দ্রুত নিজের প্রতিভা প্রকাশ করতে শুরু করে। মাত্র 2 মাস বয়সেই সে জন্মদিনের বেলুন ধরতে লাফ দেওয়া শুরু করে। রদ্রিগুয়েজ ফ্লোকিকে আলটিহা খেলা শেখাতে শুরু করেন। এই খেলায় খেলোয়াড়রা গোল হয়ে দাঁড়িয়ে ফুটবলটিকে যত বেশি সম্ভব বাতাসে লোফালুফি করে। ব্রাজিলের অনেক তারকা ফুটবলার, যেমন রোনালদিনহো এবং রোমারিও, অবসর নেওয়ার পর শখের বসে এই খেলা খেলে থাকেন। 26 বছর বয়সী রদ্রিগুয়েজ বলেন, ফ্লোকি এমনভাবে খেলে যা অনেক পেশাদার খেলোয়াড়ের পক্ষেও সম্ভব হয় না। কখনো বল কোর্টের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে গেলে সে পিছন ঘুরে যায় না, বরং সব সময় বলের দিকে মুখ করে সোজা আঘাত করে। সাও পাওলো থেকে রিও ডি জেনিরোর ওই সেক্তে আসা 21 বছর বয়সী তরুণী লুইজা চিওলি জানান, তিনি টিকটকের মাধ্যমে আগেই ফ্লোকির সম্পর্কে জানতেন, তবে হাতে পানীয় নিয়ে এত কাছ থেকে তার খেলা দেখতে পাবেন তা কখনোই আশা করেননি। ভিডিওটি রুচিশীল মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পৃথিবীর আশ্চর্য, রহস্যজনক ও বিচিত্র ধরনের ভিডিও পেতে চাইলে অজানা প্লেসকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।